আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ৭০,০০০ টাকা বাজেটে একটি ইন্টেল বিল্ড করব। যদি আপনার বাজেট ৭০,০০০ টাকার আশেপাশে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি দেখার ফলে আপনার পিসি কম্পোনেন্ট সিলেকশনে সুবিধা হবে। তো ফার্স্টে একটি কথা বলে নিই, আজকের পিসি বিল্ডটি ইন্টেলের লেটেস্ট 13 জেনারেশনের একটি পিসি বিল্ড হতে চলেছে এবং আজকের এই পিসি বিল্ডটিতে আপনার গেমিং প্লাস ভিডিও এডিটিং কিংবা অন্যান্য প্রোডাক্টিভিটির সকল কাজ স্মুথলি করতে পারবেন। সো আজকের ভিডিওটিতে আমরা যে বাজেট রেখেছি এই বাজেট অনুযায়ী আজকের পিসি বিল্ডটি ভ্যালু ফর মানি আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা শুরুতেই যে প্রসেসরটি রেখেছি সেটা হচ্ছে ইন্টেলের লেটেস্ট 13 জেনারেশন Core i5 13400F। এই প্রসেসরটির পারফরমেন্স বর্তমানে অনেক বেশি ভালো। ইন্টেলের Core i5 এর যে সকল প্রসেসর রয়েছে সেই সকল প্রসেসরের থেকে এই প্রসেসরে আপনার পারফরমেন্স অনেক বেশি পাবেন। এই প্রসেসরটিতে থাকছে 2.50 GHz আপ টু 4.60 GHz, ক্যাশ মেমোরি 20 MB, LGA 1700 সকেটের সাথে এই প্রসেসরটি আসে। 10 কোর 16 থ্রেডের এই প্রসেসরটি ম্যাক্সিমাম 128 GB পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। তো কুলার হিসেবে আমরা রেখেছি ডিপকুল AG400 প্লাস CPU কুলার। সো আপনারা চাইলে এখানে ডিপকুল AK400 ইউজ করতে পারেন। ডিপকুলের AK400 এই কুলারটি অ্যাভেলেবল না থাকায় আমরা AG400 প্লাস ইউজ করছি। এই কুলারটিও যথেষ্ট ভালো। আপনারা অবশ্যই যখন একটি হায়ার ভেরিয়েন্টের প্রসেসর নেবেন তখন অবশ্যই চেষ্টা করবেন একটি ভালো মানের কুলার ইউজ করার জন্য। তো সেই জন্য আজকের ভিডিওতে প্রসেসরকে ঠান্ডা রাখার জন্য আমরা এই কুলারটি ইউজ করছি। মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করেছি MSI Pro B760ME DDR4 13 Gen মাইক্রো ATX মাদারবোর্ড। সো এখানে আমরা একটি মাইক্রো ATX মাদারবোর্ড সিলেক্ট করেছি কারণ আমাদের বাজেট বিবেচনায় মাইক্রো ATX মাদারবোর্ডই আসে। যদি আপনি একটি ATX বোর্ড নিতে চান তাহলে আপনার বাজেট আরো বেশি রাখা লাগবে, তাহলে আপনি একটি ATX বোর্ড নিতে পারবেন। সো এই বোর্ডটির ফিচারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেই কারণে আমি এই বোর্ডটিকে সিলেক্ট করেছি। আপনারা চাইলে B660 যে মাদারবোর্ডগুলো আছে সেগুলোকেও সিলেক্ট করতে পারেন যদি আপনাদের বাজেট কম হয়। সো এই মাদারবোর্ডটি একটি DDR4 এর মাদারবোর্ড। এখানে আপনারা DDR4 এর সকল র্যাম ইউজ করতে পারবেন এবং ম্যাক্সিমাম আপনারা 4800 মেগাহার্টজ পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন ওভারক্লক করার মাধ্যমে। এখানে PCI Gen 4 সাপোর্ট করবে এবং PCI Gen 3 ও সাপোর্ট করবে। আপনারা দুইটাই এখানে ইউজ করতে পারবেন। আর যেহেতু আমাদের প্রসেসর PCI Gen 4 সাপোর্ট করে সেই ক্ষেত্রে PCI Gen 4 SSD নিলে আপনাদের কোনো প্রবলেম হবে না। এছাড়া ওভারঅল এই বাজেট অনুযায়ী আমার কাছে মাদারবোর্ডটি ভালো লেগেছে, সেই কারণে আমি আজকের এই ভিডিওতে এই মাদারবোর্ডটিকে সিলেক্ট করেছি। র্যাম হিসেবে আমরা সিলেক্ট করেছি PNY Accelerate 8GB DDR4 3200 মেগাহার্জ এর ডেস্কটপ র্যাম। সো এই র্যামটি বর্তমানে বাজেট অনেক বেশি কমে এসেছে। সো বাজেট অনুযায়ী আমার কাছে মনে হয়েছে র্যামটি অনেক বেশি ভালো, কারণ কিছুদিন আগে এই র্যামটির প্রাইস অনেক বেশি ছিল, বর্তমানে র্যামটির প্রাইস অনেকটাই কমে এসেছে। আর এই বাজেট অনুযায়ী র্যামটি অনেক বেশি ভালো আর পারফরমেন্সও এই র্যামটির অনেক বেশি ভালো। সো এখানে আমরা 8GB দুইটি স্টিক ইউজ করেছি, টোটাল 16GB র্যাম আমরা ইউজ করেছি আজকের এই বিল্ডটিতে। SSD হিসেবে আমরা চুজ করেছি HP EX900 M.2 500GB PCIe NVMe ইন্টারনাল SSD। এখানে আমরা একটি 500GB SSD সিলেক্ট করেছি। আপনার যদি বাজেট এর থেকে আরো বেশি হয় তাহলে আপনারা এখানে 1TB ইউজ করতে পারেন। যদি আপনাদের বাজেট কম হয় তাহলে আপনারা 250GB এর একটি SSD ইউজ করতে পারেন। যেহেতু আমরা কোনো হার্ড ডিস্ক ইউজ করব না তো সেই কারণে আমরা এখানে একটি 500GB SSD সিলেক্ট করেছি। তো গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা ইউজ করেছি কম বাজেটের ভিতর ভালো পারফরমেন্সের একটি গ্রাফিক্স কার্ড RX 580 8GB 256 বিটের ডুয়েল ফ্যান গ্রাফিক্স কার্ড। সো এই গ্রাফিক্স কার্ডটি অনেক পুরনো হলেও বর্তমানে এটির পারফরমেন্স অনেক বেশি ভালো আর এটি বর্তমানে অনেক কম প্রাইসে পাওয়া যাচ্ছে। সো আমার কাছে মনে হয় যদি আপনি এই গ্রাফিক্স কার্ডটি ইউজ করেন তাহলে আপনি ভ্যালু ফর মানি একটা পারফরমেন্স পাবেন, আপনি কম বাজেটের ভিতর অনেক ভালো একটা পারফরমেন্স পাবেন। তো গ্রাফিক্স কার্ড নিয়ে আমরা একটি ভিডিও করেছিলাম, সেখানে আমরা এই গ্রাফিক্স কার্ডটির বেঞ্চমার্ক আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যদি আপনারা সেই ভিডিওটি দেখতে চান তাহলে এখানে আই কার্ডে ক্লিক করে সেই ভিডিওটিকে দেখতে পারেন। আপনারা যদি 1650 গ্রাফিক্স কার্ড পেয়ার করতে চান তার থেকে বেশি পারফরমেন্স আপনারা এই গ্রাফিক্স কার্ডটিতে পাবেন। তো বর্তমানে অ্যাভেলেবল আছে বাংলাদেশের পিসি মার্কেটে, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করা। আর এখানে অফিসিয়াল 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা অনেক বেশি ভালো। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করেছি Gigabyte P550B 550 ওয়াট 80+ বোন সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। সো এখানে আমরা একটি 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। যেহেতু আমরা একটি গ্রাফিক্স কার্ড ইউজ করছি তো সেই কারণে আমরা এখানে একটি 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করছি। যদি আপনারা ফিউচারে এর থেকে ভালো কোনো গ্রাফিক্স কার্ড ইউজ করতে চান তাহলে এখানে আপনারা 650 ওয়াট থেকে 700 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারেন। পাওয়ার সাপ্লাই আপনি যত বেশি ইনভেস্ট করবেন আপনার ততই বেশি ভালো, কারণ যত বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই নেবেন আপনার ভিতরের পিসি কম্পোনেন্টগুলো তত বেশি ভালো থাকবে। সো ফাইনালি এবার আসা যাক আমাদের কেসিং এর বিষয়ে। সো কেসিং হিসেবে আমরা রেখেছি Revenger
রিভেঞ্জার লিও ডাইনামিক মিনি মিড টাওয়ার এটিএক্স কেসিং। সো এই কেসিংটি বর্তমানে এটির প্রাইস অনুযায়ী আমার কাছে ভালো মনে হয়েছে, তো সেই কারণে আমরা এটিকে সিলেক্ট করছি। সো রিভেঞ্জারের এই কেসিংটিতে আপনারা প্রি ইনস্টল 5টি এআরজিবি ফ্যান পাচ্ছেন, যেটা অনেক বেশি ভালো, এবং সাইডে থাকছে টেম্পার্ড গ্লাস, সামনেও থাকছে টেম্পার্ড গ্লাস, দুই সাইডে গ্লাস এবং উপরের দিকে ম্যাশ। যদি আপনাদের বাজেট যদি আপনারা আরো কমাতে চান তাহলে আপনারা এই কেসিং এর পরিবর্তে অন্য কোনো কেসিং নিতে পারেন। পারফরমেন্সের সাথে সাথে আমি এখানে লুকটাকেও অনেক সুন্দর রাখার চেষ্টা করেছি, সেই কারণে আমরা এখানে রিভেঞ্জার লিও ডাইনামিকের এই কেসটিকে সিলেক্ট করেছি। তো টোটাল এই পিসি বিল্ডের বাজেট দাঁড়ায় 70,000 টাকার আশেপাশে। যদি আপনাদের বাজেট 70,000 টাকা হয়ে থাকে তাহলে এই সকল কম্পোনেন্ট দিয়ে আপনি খুব সহজেই বিল্ড করতে পারবেন বাংলাদেশের যে কোনো অফলাইন কিংবা অনলাইন মার্কেট থেকে। সো আমি যে কম্পোনেন্টগুলো সিলেক্ট করেছি সবগুলোই কোয়ালিটিফুল কম্পোনেন্ট, আর প্রতিটা ভিডিও করার আগে আমি অবশ্যই রিসার্চ করি যে কোন কোন কম্পোনেন্টগুলো নিলে পারফরমেন্সটা অনেক বেশি ভালো হয়। সো আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন, বাট আমার মনে হয় না যে আপনার চেঞ্জ করার প্রয়োজন রয়েছে, কারণ এই পারফরমেন্স যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই সকল কম্পোনেন্ট ইউজ করতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।